টানা বৃষ্টিতে স্থবির হয়ে পড়েছে বন্দর নগরী চট্টগ্রাম। পানিতে তলিয়ে গেছে নগরীর বেশিরভাগ নিচু এলাকা। ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে নাকাল অবস্থা। দুর্ভোগের শেষ নেই মানুষের। অসহনীয় এ কষ্টের জন্য সিটি কর্পোরেশন আর সিডিএকে দুষছে নগরবাসী। থই থই পানিতে স্থবির যানবাহনের গতি, চরম কষ্টে পড়া মানুষের চেষ্টা গন্তব্যে যাওয়ার। এই চিত্র রোববার সকালে চট্টগ্রাম নগরীর শোলকবহর এলাকার। কোমর সমান পানিতে তলিয়ে গেছে সড়ক, থমকে আছে যানবাহন। তাই পানি মারিয়ে কর্মস্থলে যেতে সীমাহীন ভোগান্তিতে মানুষ। আমি বদ্রহাট থেকে এখানে আসে 2 ঘন্টা চলে গেল সময়। মাঝে মধ্যে পানিতে ডুবে যাচ্ছে, অনেকেই কষ্ট হচ্ছে। পায়ে হেঁটে হাঁটু সমান পানি, এরপরে আসলাম কিছুটা রিক্সাতে, এরপরে আবার হাঁটলাম, তারপর ভ্যানে উঠলাম। ভ্যান আসতে পারতেছে না, ভ্যান নষ্ট হয়ে গেছে, হেঁটে আসতে পর্যন্ত কাপড় ভিজে গেছে। এখন আর অফিস যাইতে পারতেছি না, গাড়ির ব্যবস্থাও নাই, কাপড়ে ভিজে গেছে। এই দৃশ্য আখতারুজ্জামান থেকে বহদ্দারহাট ফ্লাইওভারের মাঝামাঝি। পুরো সড়ক জুড়ে শুধু জলজট, যানবাহন আর মানুষের ভোগান্তির চিত্র। সকালে বৃষ্টি হবার পর থেকে এভাবে মূল সড়ক ছাড়িয়ে ফ্লাইওভারে কয়েক কিলোমিটার জুড়ে যানবাহনের জটলা। তাতে বেশিরভাগ পরিবহনই আটকা আছে 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত ঠিক এক জায়গায়। কেউ কেউ উপায়হীন হয়ে হাঁটছেন নিজ নিজ গন্তব্যে। 3 ঘন্টার এখানে 15 মিনিটের রাস্তা, এখন 4 ঘন্টা একই জায়গায় দাঁড়ানো অবস্থি। কতক্ষণে পার হইতে পারি তাও সিদ্ধান্ত নেই এখনো। পানি অনেক পানি। ফ্যাক্টরি বন্ধ, এই ফ্যাক্টরি বন্ধ তখন থেকে আস্তে আস্তে আমার 1-1.5 ঘন্টা চলে গেছে এই পরিস্থিতি। শুধু বহদ্দারহাট কিংবা শোলকবহর নয়, নগরীর আগ্রাবাদ সিডি এলাকা, কাতালগঞ্জ, চকবাজার, 16 শহর, মোরাদপুর সহ প্রায় নিম্নাঞ্চল ডুবে গেছে এভাবে। তাতে কষ্ট আর ভোগান্তি নিয়ে মানুষের ক্ষোভের শেষ নেই। মাঝখানে আমরা সাধারণ জনগণ ভোগান্তিতে আছি, কারণ আমরা কি করব বলেন। নিরসনের জন্য হাজার হাজার কোটি টাকা ব্যয় করতেছে, অনেক বছর ধরে কাজ করতেছে, কিন্তু উন্নয়নের সময় লাগছে কিনা আপনারা দেখেন। 3 দিন ধরে ভোগান্তিতে থাকা নগরবাসীর একটাই চাওয়া, দ্রুত যেন শেষ হয় জলাবদ্ধতা নিরসন প্রকল্পের কাজ। মুক্তি চান এই অভিশাপ থেকে। জুবাইর মঞ্জুর, চ্যানেল 24, চট্টগ্রাম।